নমস্কার, আমি ববি চক্রবর্তী। আপনাদের সামনে আমি আমার জীবন দর্শন প্রোগ্রামে যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব সেটা একটা বহুল প্রচলিত কথা। সেটা হচ্ছে মানুষের সিগনেচার আর নেচার কখনো চেঞ্জ হয় না। এটা শোনার পর আমি এটা নিয়ে একটু ঘাটাঘাটি শুরু করলাম। এক কথায় বলতে পারেন রিসার্চ। এটাই জানতে পারলাম এই কথাটা ঠিক নয়। আঙ্গুলের এখানে যদি আঘাত লেগে যায় সিগনেচার চেঞ্জ হয়ে যাবে, আর এখানে যদি আঘাত লাগে তো নেচার। আঘাতটা দরকার যে কোনো সময়, যে কোনো জিনিস পরিবর্তন হয়, তা সিগনেচারই হোক আর নেচারই। নমস্কার।